আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে ক্রনিক কফের চিকিৎসার জন্য বর্তমানে কোনো কার্যকরী ওষুধ নেই। যদিও বাংলাদেশের প্রায় 2% মানুষ এই অসুখে ভুগছেন। চিকিৎসক এবং গবেষকরা বেশ কিছুদিন ধরেই ক্রনিক কফে চিকিৎসার জন্য একটি কার্যকর ওষুধ আবিষ্কারের চেষ্টা করে চলেছেন। কিন্তু কিছুদিন আগ পর্যন্ত এই গবেষণার ফলাফলগুলি আশানুরূপ ছিল না। সৌভাগ্যবশত সম্প্রতি ক্রনিক কফের প্যাথোবায়োলজির আন্ডারস্ট্যান্ডিং সম্ভব হয়েছে এবং একটি নতুন থেরাপিউটিক ক্লাস পিরোনার্জিক রিসেপ্টর P2X3 অ্যান্টাগনিস্ট আবিষ্কারের মাধ্যমে দীর্ঘমেয়াদী এই সমস্যায় আক্রান্ত রোগীদের মধ্যে একটি নতুন আশার সঞ্চারণ হয়েছে। আমরা আজকে যে ড্রাগটি নিয়ে কথা বলতে এসেছি সেটি সারা পৃথিবীতে খুবই আলোড়ন সৃষ্টি করেছে। বলা হচ্ছে রেসপিরেটরি মেডিসিনে এটি একটি গেম চেঞ্জার ড্রাগ। এভারেস্ট ফার্মা যা জেফান ট্যাবলেট হিসেবে নিয়ে এসেছে। স্যার, রিফ্র্যাক্টরি ক্রনিক কফ এবং আনএক্সপ্লেইন ক্রনিক কফের রোগীদের চিকিৎসার জন্য জেফান একমাত্র কার্যকরী ঔষধ। কারণ জেফান গত 50 বছরে ফার্স্ট অ্যাপ্রুভড নন নার্কোটিক ঔষধ যা কফের জন্য নির্দেশিত। জেফান রিফ্র্যাক্টরি ক্রনিক কফ এবং আনএক্সপ্লেইন ক্রনিক কফের জন্য দায়ী P2X3 রিসেপ্টরের সাথে ATP বাইন্ডিং ব্লক করে, যার ফলে কফ সিগন্যাল তৈরি হয় না এবং রোগী কাশি থেকে মুক্ত হয়। স্যার, জেফান গ্রহণের 12 সপ্তাহ পরে কফ ফ্রিকোয়েন্সি 61% এবং 24 সপ্তাহ পরে কফ ফ্রিকোয়েন্সি 63% পর্যন্ত কমে যায়। স্যার, জেফান 12 সপ্তাহে 70% এবং 24 সপ্তাহে প্রায় 73% রোগীদের ক্রনিক কফ থেকে আদান প্রদান করে। স্যার, জেফান ক্রনিক কফের ট্রিটমেন্টে লং টার্ম গ্রহণের জন্য সম্পূর্ণ নিরাপদ। বিশ্ববিখ্যাত মেডিকেল জার্নাল দ্য ল্যান্সেটের ভলিউম 399 মার্চ 2022 জেফাপিক্সেন্ট নিয়ে একটি ক্লিনিক্যাল ট্রায়াল প্রকাশিত হয়, যার কফ 1 ও কফ 2 ট্রায়ালে বলা হয় জেফাপিক্সেন্ট 45 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 2 বার ক্রনিক কফের রোগীদের জন্য সম্পূর্ণ নিরাপদ ও এফেক্টিভ। স্যার, আশা করছি আপনার ক্রনিক কফে আক্রান্ত রোগীদের জন্য জেফান ট্যাবলেটটি প্রেসক্রাইব করবেন। আমরা নিশ্চিত আপনার পেশেন্ট বেনিফিটেড হবে। থ্যাংক ইউ স্যার।